সাহারা, একটি প্রাণবন্ত কলেজ পড়ুয়া মেয়ে, তার বন্ধুরা এবং ক্লাসের চাপের মাঝে কখনো কখনো একটু একা থাকতে পছন্দ করত। শহরের শান্ত একটি কলেজ ক্যাম্পাসে তার দিনগুলো কেটে যেত বই, বন্ধুত্ব এবং ছোটখাটো খুনসুটি নিয়ে। কিন্তু এদিন কিছুটা ভিন্ন লাগছিল, যেমন তার জীবন নিজের নিয়মে একটু নতুন মোড় নিল। এক বিকেলে ক্লাস শেষে সাহারা লাইব্রেরিতে বসে বই পড়ছিল। বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল। বাতাসে ভেজা মাটির গন্ধ আর তার হৃদয়ে অদ্ভুত এক উত্তেজনা। হঠাৎ তার চোখে পড়ল অনন্ত, এক নতুন ছাত্র, সদা হাস্যোজ্জ্বল এবং একটু রহস্যময়। সে লাইব্রেরির এক কোণে বসেছিল, নীরবে নিজের নোটে মনোনিবেশ করছে। সাহারা প্রথম দেখাতেই তার দিকে আকৃষ্ট হল। কে বা কারা তার এই চুপচাপ ভাবের মধ্যে এত সৌন্দর্য লুকিয়ে রেখেছে, সাহারা ভাবল নিজের মনেই। পরের দিনও ক্লাসে অনন্তের সঙ্গে চোখে চোখ পড়ে যাওয়ার সুযোগ হল। দুজনের মধ্যকার নীরব টান ক্রমে আরও শক্তিশালী হতে লাগল। সাহারা অনুভব করল তার হৃদয় অজান্তেই ধীরে ধীরে এক নতুন রোমাঞ্চের দিকে টান পাচ্ছে। এক বিকেলে বৃষ্টি হালকা হলেও তারা দুইজন লাইব্রেরির বারান্দায় দাঁড়িয়ে রইল। সাহারা ফিসফিস করে বলল, আমি জানি না কেন অনন্ত, তবে আমি এই মুহূর্তটা কখনো শেষ হতে চাই না। অনন্ত ধীরে হেসে বলল, সাহারা, আমি জানি। আমি চাই এই মুহূর্ত চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি, আর কেউ আমাদের টানকে বুঝতে পারবে না। হালকা বাতাস, বৃষ্টির ফোঁটা এবং বইয়ের পাতার শব্দ, সব মিলিয়ে সৃষ্টি হল এক রোমাঞ্চপূর্ণ, আবেগঘন পরিবেশ, যেখানে দুজনের হৃদয় এক হয়ে গেল। সাহারা ধীরে তার হাত অনন্তের হাতে রাখল। স্পর্শের সঙ্গে জন্ম নিল এক গভীর টান, এক অদ্ভুত উত্তেজনা, যা তারা আগে কখনো অনুভব করেনি। রাত্রি নেমে এলে তারা ঘরের এক কোণে বসে গল্প করত। কখনো একে অপরকে নীরবভাবে দেখত, কখনো হেসে খুনসুটি করত। চোখে চোখ মিললেই জন্ম নিত এক নীরব, গভীর রোমান্স, যেখানে শব্দের দরকার নেই, শুধু হৃদয়ের স্পন্দনই যথেষ্ট। একদিন হঠাৎ হালকা বৃষ্টি পড়ল। তারা বারান্দায় দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা যেন তাদের হৃদয়ের স্পন্দনকে আরও শক্তিশালী করছে। বাতাসের ফিসফিসানি এবং বৃষ্টির শব্দ মিলিয়ে তৈরি হল এক আবেগঘন, রহস্যময় জগৎ, যেখানে দুজনের হৃদয় এক হয়ে গেছে। সাহারা ফিসফিস করে বলল, আজকের মুহূর্ত যেন কখনো শেষ না হয়। অনন্ত হেসে বলল, আমরা চাইলে মনে রাখতে পারি। কেউ টের পাবে না। এই মুহূর্ত আমাদের নিজের। দুজন চোখে চোখ মিলিয়ে কিছুক্ষণ নীরব হয়ে রইল। বাতাস, বৃষ্টি, ঘরের নরম আলো, সব মিলিয়ে তাদের আবেগকে আরও গভীর করে তুলল। তারা বুঝতে পারল, এই সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এটি গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টান। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো এবং একে অপরের কাছে থাকা। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলল। পরের কয়েকদিন সাহারা এবং অনন্তের সম্পর্ক ক্রমেই ঘন হয়ে উঠল। প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত তাদের জন্য রোমাঞ্চের অংশ হয়ে উঠছে। সকালে একসাথে চা খাওয়া, দুপুরে একসাথে ল্যাবরেটরিতে কাজ করা, বিকেলে লাইব্রেরিতে বই পড়া, সব মিলিয়ে তাদের বন্ধন আরও দৃঢ় হচ্ছে। এক বিকেলে রোদ্দুর হাসছিল এবং লাইব্রেরির বারান্দায় তারা বসেছিল। সাহারা হঠাৎ বলল, অনন্ত, তুমি কি জানো, এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়? অনন্ত ধীরে হেসে বলল, আমি জানি। আর আমি চাই এই মুহূর্তগুলো চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি, আর কেউ আমাদের অন্তরে ঢুকতে পারবে না। সাহারা ধীরে তার হাত অনন্তের হাতে রাখল। হাতের স্পর্শে তাদের হৃদয় যেন এক হয়ে গেল। চোখে চোখ মিললেই মনে হল, শুধু বন্ধুত্ব নয়, জন্ম নিচ্ছে গভীর আকর্ষণ এবং রোমাঞ্চ। রাত্রি নেমে এলে তারা ঘরের এক কোণে বসে গল্প করত। কখনো একে অপরকে নীরবভাবে দেখত, কখনো হালকা ঠাট্টা, সব মিলিয়ে তাদের মধ্যে জন্ম নিল এক নীরব, গভীর টান এবং উত্তেজনা। হঠাৎ বাইরে বৃষ্টি পড়ল। তারা বারান্দায় দাঁড়িয়ে হাত ধরে হাত। বৃষ্টির ফোঁটা তাদের কাঁধে হালকা আঘাত করছে, বাতাসের ফিসফিসানি তাদের চারপাশে ভাসছে। সাহারা ফিসফিস করে বলল, আজকের মুহূর্ত যেন কখনো শেষ না হয়। অনন্ত হেসে বলল, আমরা চাইলে মনে রাখতে পারি। কেউ টের পাবে না। এই মুহূর্ত শুধু আমাদের নিজের। দুজন চোখে চোখ মিলিয়ে কিছুক্ষণ নীরব হয়ে রইল। বাতাস, বৃষ্টি, ঘরের নরম আলো, সব মিলিয়ে তাদের আবেগকে আরও গভীর করে তুলল। তারা বুঝতে পারল, এই সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এটি গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টান। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো আর একে অপরের কাছে থাকা।
প্রতিটি মুহূর্তে তাদের সম্পর্ক আরও শক্তিশালী হল। সাহারা ধীরে বলল, আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এটা গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টানগু। অনন্ত হেসে বলল, ঠিক বলেছ। আমি প্রতিজ্ঞা করছি আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে গু। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান সব মিলিয়ে তৈরি করল চিরস্থায়ী সম্পর্কের প্রতিশ্রুতি, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। পরের দিন বিকেল। সাহারা এবং অনন্ত কলেজের পার্কের পাশে বসে আছে। সূর্য হালকা ঢেকে গেছে, বাতাসে হালকা ঠান্ডা। তাদের চারপাশে সবাই ব্যস্ত, কিন্তু তাদের জন্য সময় যেন থমকে গেছে। সাহারা হঠাৎ বলল, অনন্ত, কখনো মনে হয় আমরা যেন শুধু একে অপরের জন্যই তৈরি গু। অনন্ত ধীরে তার হাত ধরল। আমি জানি। আর আমি চাই এই অনুভূতি চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি, আর কেউ আমাদের অন্তরে ঢুকতে পারবে না গে। সাহারা ধীরে তার কাঁধে মাথা রাখল। চোখে চোখ মিললেই জন্ম নিল এক নীরব, উত্তেজনাপূর্ণ টান, যা তাদের হৃদয়কে আরও একত্রিত করল। বাতাসের ফিসফিসানি, চারপাশের হালকা শব্দ, সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন মুহূর্ত, যেখানে তারা একে অপরের কাছে আরও কাছে চলে এল। রাত্রি নেমে এলে তারা কলেজের ছাদে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসে হালকা শীত, তারা হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে, সব মিলিয়ে জন্ম নীল গভীর রোমান্স এবং উত্তেজনার অনুভূতি। হঠাৎ বৃষ্টি পড়ল। তারা ছাদের প্রান্তে দাঁড়িয়ে একে অপরের হাত ধরে। বৃষ্টির ফোঁটা তাদের কাঁধে হালকা আঘাত করছে, বাতাসে ভেজা মাটির গন্ধ, সব মিলিয়ে সৃষ্টি হল এক রহস্যময় এবং উত্তেজনাপূর্ণ পরিবেশ, যেখানে দুজনের হৃদয় এক হয়ে গেছে। সাহারা ফিসফিস করে বলল, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমি চাই আমরা সব সময় একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে হেসে বলল, আমি প্রতিজ্ঞা করছি আমাদের এই সম্পর্ক চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। দুজন কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখে চোখ মিললেই জন্ম নিল এক গভীর, উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন বন্ধন, যা দিনের আলোতেও তাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দ্বিগুণ করে তুলল। সাহারা ধীরে বলল, আমি বুঝতে পারছি আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এটা গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টানগু। অনন্ত হেসে বলল, সঠিক বলেছ। আমি প্রতিজ্ঞা করছি আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে গু। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান সব মিলিয়ে তৈরি করল চিরস্থায়ী সম্পর্কের প্রতিশ্রুতি, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। সাহারা এবং অনন্তের সম্পর্ক ক্রমেই আরও ঘন এবং অন্তরঙ্গ হয়ে উঠল। প্রতিটি মুহূর্তে হাসি, খুনসুটি, হালকা হাতছানি, চোখে চোখ মিলানো সবই তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। কলেজের ছোট ছোট জায়গাগুলোই তাদের জন্য রোমাঞ্চের জায়গা হয়ে উঠল। এক বিকেলে কলেজের ছাদে তারা দুজনে বসে আকাশের দিকে তাকাচ্ছিল। সূর্য অস্তগামী, আকাশে লালচে আলো ছড়িয়ে পড়ছে। সাহারা হঠাৎ ফিসফিস করে বলল, অনন্ত, মনে হচ্ছে এই মুহূর্তটা চিরকাল ধরে থাকবে। আমি চাই সব সময় আমরা একে অপরের কাছে থাকি। অনন্ত তার হাত শক্ত করে ধরে বলল, আমি প্রতিজ্ঞা করছি এই সম্পর্ক চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না গি। সাহারা তার কাঁধে মাথা রাখল, চোখে চোখ মিল। হঠাৎ মনে হল সময় থেমে গেছে, বাতাস, আলো সবই তাদের আবেগকে আরও গভীর করে তুলছে। হাতের স্পর্শে জন্ম নিল এক অদ্ভুত উত্তেজনা, যা তাদের হৃদয়কে আরও একত্রিত করল। রাত্রি নেমে এলে তারা ছাদের প্রান্তে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসে হালকা ঠান্ডা, বৃষ্টি ফোঁটা মাঝে মাঝে পড়ছে, আর তারা একে অপরের কাছে আরও কাছে চলে এসেছে। নীরবতা, চোখের দৃষ্টি, হালকা হাসি সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন, উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যা তাদের হৃদয়কে এক করে দিয়েছে। হঠাৎ বৃষ্টির ফোঁটা বেশি পড়তে শুরু করল। তারা দুজনে ছাদের কোণে দাঁড়িয়ে একে অপরের হাত ধরে। বৃষ্টির ফোঁটা তাদের কাঁধে পড়ছে, বাতাসে ভেজা মাটির গন্ধ ভেসে আসছে। সাহারা ফিসফিস করে বলল, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমি চাই আমরা চিরকাল একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে হেসে বলল, আমি জানি। আমি প্রতিজ্ঞা করছি আমাদের এই টান, এই অনুভূতি চিরকাল বেঁচে থাকবে গু। দুজন কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল।
চোখে চোখ মিললেই জন্ম নিল এক গভীর, উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন বন্ধন, যা দিনের আলোতেও তাদের মধ্যে অদৃশ্য শক্তি হিসেবে বেঁচে থাকবে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং উত্তেজনাপূর্ণ করে তুলল। সাহারা ধীরে বলল, আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়। এটা গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টানগু। অনন্ত হেসে বলল, সঠিক বলেছ। আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে গু। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান সব মিলিয়ে তৈরি করল চূড়ান্ত রোমান্সের চিরস্থায়ী সম্পর্ক, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। কলেজের পরের সপ্তাহগুলোতে সাহারা আর অনন্ত একে অপরের প্রতি ক্রমেই আরও নিবিষ্ট হয়ে উঠল। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন তাদের হৃদয়ের আবেগকে আরও গভীর করে তুলছিল। সকালে লাইব্রেরিতে একসাথে বসে বই পড়া, দুপুরে ল্যাবরেটরিতে একসাথে কাজ করা, বিকেলে পার্কের পাশে হাঁটাহাঁটি, সব মিলিয়ে ছোট ছোট মুহূর্তই তাদের জন্য রোমাঞ্চের অংশ হয়ে উঠেছিল। এক বিকেল, কলেজের ছাদে তারা দুজনে বসে আকাশের দিকে তাকাচ্ছিল। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আকাশ লালচে আভায় রঙিন। বাতাসে হালকা ঠান্ডা, আর চারপাশে শিক্ষার্থীরা ব্যস্ত। কিন্তু সাহারা আর অনন্তের জন্য সময় যেন থমকে গেছে। সাহারা ধীরে বলল, অনন্ত, মনে হচ্ছে এই মুহূর্তটা চিরকাল ধরে থাকবে। আমি চাই সবসময় আমরা একে অপরের কাছে থাকি। অনন্ত তার হাত আরও শক্ত করে ধরল। আমি প্রতিজ্ঞা করছি, আমাদের সম্পর্ক চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। কেউ আমাদের আলাদা করতে পারবে না গি। সাহারা ধীরে তার কাঁধে মাথা রাখল। চোখে চোখ মিললেই অনুভূত হল এক নীরব, উত্তেজনাপূর্ণ টান, যা তাদের হৃদয়কে আরও একত্রিত করল। বাতাসের ফিসফিসানি, চারপাশের হালকা শব্দ, সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন মুহূর্ত, যেখানে তারা একে অপরের প্রতি আরও কাছে চলে এল। রাত্রি নেমে এলে তারা কলেজের ছাদের প্রান্তে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসে হালকা শীত, বৃষ্টি ফোঁটা মাঝে মাঝে পড়ছে, আর তারা একে অপরের কাছে আরও কাছে চলে এসেছে। নীরবতা, চোখের দৃষ্টি, হালকা হাসি, সব মিলিয়ে তৈরি হল এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যা তাদের হৃদয়কে এক করে দিয়েছে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং আবেগঘন করে তুলল। এক বিকেলে লাইব্রেরির কোণে তারা দুজনে বসেছিল। সাহারা তার চুল সামলাতে গিয়ে অনন্তের দিকে তাকাল। হঠাৎ অনুভূত হল, সময়ের প্রতিটি সেকেন্ড যেন থেমে গেছে, বাতাস, আলো, সমস্তই তাদের আবেগকে আরও তীব্র করে তুলছে। অনন্ত, তুমি কি জানো, আমি কতদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম? সাহারা ফিসফিস করে বলল। অনন্ত ধীরে হাসল। আমি জানি। আর আমি চাই এই অনুভূতি চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি। এই মুহূর্ত আমাদের নিজের গু। তাদের হাতের স্পর্শে জন্ম নিল এক গভীর উত্তেজনা এবং আবেগ, যা শব্দের প্রয়োজন ছাড়াই হৃদয়ের মধ্যে অনুভূত হল। তারা চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে রইল, সবকিছুকে ভুলে শুধু একে অপরের উপস্থিতিতে ডুবে। বৃষ্টি হঠাৎ বাইরে ঢুকল। তারা বারান্দায় দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা তাদের কাঁধে হালকা আঘাত করছে, বাতাসে ভেজা মাটির গন্ধ ভেসে আসছে। সাহারা ফিসফিস করে বলল, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমি চাই আমরা চিরকাল একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে হেসে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের টান এবং অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। দুজন কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখে চোখ মিললেই জন্ম নিল গভীর, উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন বন্ধন, যা দিনের আলোতেও তাদের মধ্যে অদৃশ্য শক্তি হিসেবে বেঁচে থাকবে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং উত্তেজনাপূর্ণ করে তুলল। সাহারা ধীরে বলল, আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়। এটা গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টানগু। অনন্ত হেসে বলল, ঠিক বলেছ। আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে গু। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান সব মিলিয়ে তৈরি করল চূড়ান্ত রোমান্সের চিরস্থায়ী সম্পর্ক, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। সাহারা এবং অনন্ত একে অপরের প্রতি ক্রমেই আরও নিবিষ্ট হয়ে উঠল।
প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন তাদের হৃদয়ের আবেগকে আরও গভীর করে তুলছিল। সকালে লাইব্রেরিতে একসাথে বসে বই পড়া, দুপুরে ল্যাবরেটরিতে একসাথে কাজ করা, বিকেলে পার্কের পাশে হাঁটাহাঁটি, সব মিলিয়ে ছোট ছোট মুহূর্তই তাদের জন্য রোমাঞ্চের অংশ হয়ে উঠেছিল। এক বিকেল, কলেজের ছাদে তারা দুজনে বসে আকাশের দিকে তাকাচ্ছিল। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আকাশ লালচে আভায় রঙিন। বাতাসে হালকা ঠান্ডা, আর চারপাশে শিক্ষার্থীরা ব্যস্ত। কিন্তু সাহারা এবং অনন্তের জন্য সময় যেন থমকে গেছে। সাহারা ফিসফিস করে বলল, অনন্ত, মনে হচ্ছে এই মুহূর্তটা চিরকাল ধরে থাকবে। আমি চাই সবসময় আমরা একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে তার হাত ধরে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের সম্পর্ক চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। কেউ আমাদের আলাদা করতে পারবে না। সাহারা ধীরে তার কাঁধে মাথা রাখল। চোখে চোখ মিললেই অনুভূত হল এক নীরব, উত্তেজনাপূর্ণ টান, যা তাদের হৃদয়কে আরও একত্রিত করল। বাতাসের ফিসফিসানি, চারপাশের হালকা শব্দ, সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন মুহূর্ত, যেখানে তারা একে অপরের প্রতি আরও কাছে চলে এল। রাত্রি নেমে এলে তারা কলেজের ছাদের প্রান্তে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসে হালকা ঠান্ডা, বৃষ্টি ফোঁটা মাঝে মাঝে পড়ছে, আর তারা একে অপরের কাছে আরও কাছে চলে এসেছে। নীরবতা, চোখের দৃষ্টি, হালকা হাসি, সব মিলিয়ে তৈরি হল এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যা তাদের হৃদয়কে এক করে দিয়েছে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং আবেগঘন করে তুলল। এক বিকেলে লাইব্রেরির কোণে তারা দুজনে বসেছিল। সাহারা তার চুল সামলাতে গিয়ে অনন্তের দিকে তাকাল। হঠাৎ মনে হল, সময়ের প্রতিটি সেকেন্ড যেন থেমে গেছে, বাতাস, আলো, সমস্তই তাদের আবেগকে আরও তীব্র করে তুলছে। অনন্ত, তুমি কি জানো, আমি কতদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম? সাহারা ফিসফিস করে বলল। অনন্ত ধীরে হাসল। আমি জানি। আর আমি চাই এই অনুভূতি চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি। এই মুহূর্ত আমাদের নিজের। তাদের হাতের স্পর্শে জন্ম নিল এক গভীর উত্তেজনা এবং আবেগ, যা শব্দের প্রয়োজন ছাড়াই হৃদয়ের মধ্যে অনুভূত হল। তারা চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে রইল, সবকিছুকে ভুলে শুধু একে অপরের উপস্থিতিতে ডুবে। বৃষ্টি হঠাৎ বাইরে ঢুকল। তারা বারান্দায় দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা তাদের কাঁধে হালকা আঘাত করছে, বাতাসে ভেজা মাটির গন্ধ ভেসে আসছে। সাহারা ফিসফিস করে বলল, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমি চাই আমরা চিরকাল একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে হেসে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের টান এবং অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। দুজন কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখে চোখ মিললেই জন্ম নীল গভীর, উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন বন্ধন, যা দিনের আলোতেও তাদের মধ্যে অদৃশ্য শক্তি হিসেবে বেঁচে থাকবে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং উত্তেজনাপূর্ণ করে তুলল। সাহারা ধীরে বলল, আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়। এটা গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টান। অনন্ত হেসে বলল, সঠিক বলেছ। আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান, সব মিলিয়ে তৈরি করল চূড়ান্ত রোমান্সের চিরস্থায়ী সম্পর্ক, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। পরবর্তী সপ্তাহগুলোতে সাহারা এবং অনন্ত একে অপরের প্রতি ক্রমেই আরও নিবিষ্ট হয়ে উঠল। কলেজের প্রতিটি দিন যেন তাদের সম্পর্ককে আরও দ্বিগুণ করে তুলছে। সকালের লাইব্রেরি, দুপুরের ল্যাবরেটরি, বিকেলের পার্ক, সব জায়গায় তাদের জন্য রোমাঞ্চের ক্ষেত্র হয়ে উঠেছে। এক বিকেল তারা কলেজের ছাদের পাশে এক কোণে বসে আকাশের দিকে তাকাচ্ছিল। সূর্য ধীরে ধীরে অস্তগামী, আকাশ লালচে আভায় ভরা। বাতাসে হালকা ঠান্ডা, চারপাশে শিক্ষার্থীরা ব্যস্ত। কিন্তু সাহারা আর অনন্তের জন্য সময় যেন থমকে গেছে। সাহারা ফিসফিস করে বলল, অনন্ত, এই মুহূর্ত যেন কখনো শেষ না হয়। আমি চাই সবসময় আমরা একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে তার হাত ধরে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের সম্পর্ক চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। কেউ আমাদের আলাদা করতে পারবে না। সাহারা ধীরে তার কাঁধে মাথা রাখল। চোখে চোখ মিললেই জন্ম নিল এক নীরব, উত্তেজনাপূর্ণ টান, যা তাদের হৃদয়কে আরও একত্রিত করল।
বাতাসের ফিসফিসানি, চারপাশের হালকা শব্দ, সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন মুহূর্ত, যেখানে তারা একে অপরের প্রতি আরও কাছে চলে এল। রাত্রি নেমে এলে তারা কলেজের ছাদের প্রান্তে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসে হালকা ঠান্ডা, বৃষ্টি ফোঁটা মাঝে মাঝে পড়ছে, আর তারা একে অপরের কাছে আরও কাছে চলে এসেছে। নীরবতা, চোখের দৃষ্টি, হালকা হাসি, সব মিলিয়ে তৈরি হল এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যা তাদের হৃদয়কে এক করে দিয়েছে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং আবেগঘন করে তুলল। এক বিকেলে লাইব্রেরির কোণে তারা দুজনে বসেছিল। সাহারা তার চুল সামলাতে গিয়ে অনন্তের দিকে তাকাল। হঠাৎ মনে হল, সময়ের প্রতিটি সেকেন্ড যেন থেমে গেছে, বাতাস, আলো, সমস্তই তাদের আবেগকে আরও তীব্র করে তুলছে। অনন্ত, তুমি কি জানো, আমি কতদিন ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম? সাহারা ফিসফিস করে বলল। অনন্ত ধীরে হাসল। আমি জানি। আর আমি চাই এই অনুভূতি চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি। এই মুহূর্ত আমাদের নিজের গু। তাদের হাতের স্পর্শে জন্ম নীল এক গভীর উত্তেজনা এবং আবেগ, যা শব্দের প্রয়োজন ছাড়াই হৃদয়ের মধ্যে অনুভূত হল। তারা চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে রইল, সবকিছুকে ভুলে শুধু একে অপরের উপস্থিতিতে ডুবে। বৃষ্টি হঠাৎ বাইরে ঢুকল। তারা বারান্দায় দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা তাদের কাঁধে হালকা আঘাত করছে, বাতাসে ভেজা মাটির গন্ধ ভেসে আসছে। সাহারা ফিসফিস করে বলল, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমি চাই আমরা চিরকাল একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে হেসে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের টান এবং অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। দুজন কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখে চোখ মিললেই জন্ম নীল গভীর, উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন বন্ধন, যা দিনের আলোতেও তাদের মধ্যে অদৃশ্য শক্তি হিসেবে বেঁচে থাকবে। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও দিয়ে এবং উত্তেজনাপূর্ণ করে তুলল। সাহারা ধীরে বলল, আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়। এটা গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টান। অনন্ত হেসে বলল, ঠিক বলেছ। আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান, সব মিলিয়ে তৈরি করল চূড়ান্ত রোমান্সের চিরস্থায়ী সম্পর্ক, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। সাহারা কলেজে নতুন বছরের শুরুতে নিজের নতুন জীবনের দিকে তাকাচ্ছিল। প্রতিটি দিন, প্রতিটি ক্লাস, প্রতিটি বন্ধুর হাসি, সবই তার মনকে আনন্দ দিচ্ছিল। কিন্তু একটি অভূতপূর্ব অনুভূতি তার হৃদয়ে জন্ম নিচ্ছিল। সে বুঝতে পারছিল তার জীবনে একটি নতুন মানুষ আসছে, যার সঙ্গে তার হৃদয় এক অদ্ভুত টানে বাধা পড়েছে। এক বিকেলে লাইব্রেরিতে কাজ করতে গিয়ে সে লক্ষ্য করল অনন্ত, কলেজের এক নতুন ছাত্র, যিনি সবসময় শান্ত এবং রহস্যময়। তার চোখে গভীরতা, তার হাসিতে এক অদ্ভুত উষ্ণতা, সব মিলিয়ে সাহারার মনকে প্রলুব্ধ করল। সে নিজের কল্পনায় অনন্তকে নিয়ে ঘণ্টার পর ঘণ্টা ভেসে যেত। পরবর্তী দিন কলেজের ল্যাবরেটরিতে তারা একসাথে কাজ করছিল। হঠাৎই তাদের হাতে হাত লেগে গেল। সাহারা অনুভব করল একটি নীরব উত্তেজনা তার পুরো শরীর ঘিরে ধরেছে। অনন্ত চোখে চোখ মিলিয়ে হালকা হাসল, যেন বলছে, আমি বুঝতে পারছি। সন্ধ্যা নেমে এলে তারা পার্কের পাশে হাঁটছিল। বাতাস হালকা ঠান্ডা, আর চারপাশে সবুজ গাছের ছায়া। সাহারা ধীরে ফিসফিস করে বলল, অনন্ত, এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। আমি চাই সব সময় আমরা একে অপরের কাছে থাকি। অনন্ত তার হাত আরও শক্ত করে ধরে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না। বৃষ্টি হঠাৎ শুরু হল। তারা ছাদের প্রান্তে দাঁড়িয়ে হাত ধরে হাত। বৃষ্টির ফোঁটা তাদের কাঁধে হালকা আঘাত করছে। বাতাসে ভেজা মাটির গন্ধ ভেসে আসছে। সাহারা ফিসফিস করে বলল, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমি চাই আমরা চিরকাল একে অপরের কাছে থাকি। অনন্ত ধীরে হেসে বলল, আমি জানি। আমি প্রতিজ্ঞা করছি, আমাদের টান, এই অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন করে তুলল।
একদিন সাহারা কলেজের ছাদে একা বসেছিল। আকাশে ধূসর মেঘ, হালকা বাতাস বইছে। অনন্ত চলে আসল, তার হাতে এক ছোট বই। সাহারা, আমি তোমার জন্য একটি গল্প এনেছি, সে বলল। সাহারা বইটি খুলে দেখল, এটি একটি কবিতা, যেখানে প্রেম, টান এবং অনুভূতির গভীরতা লেখা ছিল। সাহারা অনন্তের চোখে চোখ মিলিয়ে হেসে বলল, আমার হৃদয়ও ঠিক এমন অনুভব করছে গি। বৃষ্টির ফোঁটা আরও ঘন হতে থাকল। তারা ছাদের কোণে দাঁড়িয়ে হাত ধরে হাত। চোখে চোখ মিললেই অনুভূত হল, সময় থেমে গেছে, বাতাস, আলো সবই তাদের আবেগকে আরও গভীর করে তুলছে। রাত্রি নেমে এলে তারা কলেজের পাশে ছোট একটি গাছের তলে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসে হালকা শীত, বৃষ্টি ফোঁটা মাঝে মাঝে পড়ছে। সাহারা ধীরে বলল, আমি চাই আমাদের সম্পর্ক যেন চিরকাল একে অপরের পাশে থাকে। কেউ আমাদের আলাদা করতে পারবে না গি। অনন্ত তার হাতে হাতের শক্তি আরও বাড়িয়ে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই টান, আমাদের এই অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। শুধু তুমি আর আমি। পরবর্তী দিনগুলো একইভাবে কেটে গেল, হাসি, খুনসুটি, চোখে চোখ মিলানো, ছোট ছোট গোপন মুহূর্ত। প্রতিটি মুহূর্ত তাদের সম্পর্ককে আরও উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন করে তুলল। সাহারা ধীরে বলল, আমাদের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এটি গভীর ভালোবাসা, রোমাঞ্চ এবং চিরস্থায়ী টানগু। অনন্ত হেসে বলল, সঠিক বলেছ, আমি প্রতিজ্ঞা করছি, আমাদের এই অনুভূতি চিরকাল বাঁচবে গু। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান সব মিলিয়ে তৈরি করল চূড়ান্ত রোমান্সের চিরস্থায়ী সম্পর্ক, যেখানে কেউই তাদের আলাদা করতে পারবে না। রাতের আকাশে হালকা চাঁদের আলো পড়ছে, বাতাসে মিষ্টি সুবাস, আর চারপাশ নীরব। সাহারা এবং অনন্ত কলেজের ছাদের কোণে বসে আছে। হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে, সবকিছু যেন সময় থেমে গেছে। সাহারা ধীরে অনন্তের হাত শক্ত করে ধরল, যেন বলছে, আমি তোমার কাছে সবসময় থাকতে চাই। অনন্ত তার দিকে তাকিয়ে বলল, আমি প্রতিজ্ঞা করছি, এই মুহূর্ত কখনো শেষ হবে না। শুধু তুমি আর আমি, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না গি। তাদের হাতের স্পর্শে জন্ম নীল এক নীরব উত্তেজনা, যা হৃদয়কে এক করে ফেল। চোখে চোখ মিলিয়ে তাদের নিঃশ্বাস একসাথে মিশে গেল। সাহারা হালকা হাসল, আর অনন্ত হেসে তার গায়ের কাছে আরও কাছে চলে এল। বৃষ্টির ফোঁটা ধীরে পড়ছে। তারা ছাদের প্রান্তে দাঁড়িয়ে হাত ধরে হাত। বাতাসে ভেজা মাটির গন্ধ, বৃষ্টির ফোঁটার হালকা স্পর্শ সব মিলিয়ে সৃষ্টি করল রোমান্সের এক অতন্দ্র মুহূর্ত, যেখানে শুধু দুজনই ছিল। সাহারা ফিসফিস করে বলল, অনন্ত, এই মুহূর্ত যেন কখনো শেষ না হয়। আমি চাই আমাদের আবেগ, আমাদের ভালোবাসা চিরকাল একে অপরের কাছে বেঁচে থাকুক গো। অনন্ত ধীরে তার লোলে চুল খেয়াল করল, মৃদু হাসি দিয়ে বলল, আমি জানি। আর আমি চাই আমাদের এই টান, এই ভালোবাসা চিরকাল বাঁচুক। তোমার সঙ্গে এই অনুভূতি আমি প্রতিটি মুহূর্তে অনুভব করতে চাই গে। তাদের চোখের দিকে তাকিয়ে সাহারা অনুভব করল, এই সম্পর্ক শুধু প্রেম নয়, এটি উত্তেজনা, আকর্ষণ এবং চূড়ান্ত টান। তাদের হৃদয় এক হয়ে গেছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি সব মিলিয়ে তৈরি করল এমন এক রোমান্সের অনুভূতি, যা শুনলে পাঠক বা দর্শকও নিজে প্রেম করতে চায়। রাত্রি গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল, হাত ধরে হাত। চোখে চোখ মিলিয়ে, নিঃশ্বাস মিলিয়ে, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত আবেগঘন এবং উত্তেজনাপূর্ণ রোমান্স, যা কখনো মুছে যাবে না। সাহারা ধীরে হেসে বলল, আমি চাই আমরা সবসময় একে অপরের কাছে থাকি। আমি চাই আমাদের ভালোবাসা সবসময় চিরজীবন বাঁচুক গো। অনন্ত হেসে বলল, ঠিক বলেছ, আমাদের সম্পর্ক শুধু প্রেম নয়, এটি এক চিরন্তন বন্ধন, এক চূড়ান্ত রোমান্স, যা চিরকাল বেঁচে থাকবে গু। এভাবে রাতের নীরবতা, চাঁদের আলো, বাতাসের ফিসফিসানি সব মিলিয়ে তাদের আবেগকে এমন এক গভীর স্তরে নিয়ে গেল, যা শুনলেই পাঠক দর্শকও অনুভব করবে রোমান্সের আকর্ষণ, উত্তেজনা এবং আবেগের তীব্রতা।